এডু বন্ধু এডুকেশন চ্যানেলে সবাইকে স্বাগতম। গত ক্লাসে আমরা পড়েছি সেন্টেন্স কাকে বলে, সেন্টেন্স কিভাবে গঠন করবো সেই বিষয় আজকে বলবো। আমার ইংরেজিতে 26টি লেটার আছে, সেই 26টি লেটারের মধ্যে এ এর ব্যবহার, এ কোথায় কোথায় ব্যবহার হয় এবং তার উচ্চারণ কি, এসব বিষয় আমরা পড়বো। এদিকে দেখেন, এর উচ্চারণ নিয়ে আলোচনা। এর মূল উচ্চারণ হচ্ছে চারটি। কয়টি? চারটি। চারটির মধ্যে হচ্ছে এই, আ, সরিয় আর সূর্য জফলা আকার যেটাকে বলি। তো এই দিয়ে উচ্চারণ হচ্ছে তোমার টি এ কে টেক। এই যদি থাকে মাঝখানে লাস্টে ই থাকে, সাধারণত এই উচ্চারণ হবে টেক, মেক, ফেক, মেট, ডেট, রেস, গেট, সেভ, গেম, টেল। এরকম এর উচ্চারণ 2 নম্বর হচ্ছে সরেয়া বা আকার, যেমন লাস্ট, LST লাস্ট, এটা এর উচ্চারণ আকার হবে। ফার্স্ট ফয়াকার আর দন্ত ছয়টায় ফার্স্ট। কাম পাস ফয়াকার ডবল এস দন্ত পাস। কার ফার, ক্লাস, পাম, প্লান্ট, মাস্ক। এরকম 3 নম্বর উচ্চারণ হচ্ছে এর কি সরিয় বা যেটাকে বলে বল, কল, ফল, টল, লো, সো, ওয়াল, ওয়ার্ম, হল। 4 নম্বর উচ্চারণ হচ্ছে সরিয় জফলা আকার যেমন ম্যান, ফ্যান, ভ্যান, ওম্যান, ফ্যাট, ম্যাট, ম্যাট, র্যাট, ক্যাশ, হ্যান্ড। এইসব বিষয়গুলো রপ্ত করো। এর পরের ক্লাসে পি, সি এবং ডি সম্পর্কে আলোচনা করব।